করে যা করতেছি হইতেছে ভিতরে আছেন এখান থেকে ভিডিওটা আসতে হলো ভিডিও হচ্ছে নাকি এই সেই নাফাকুম ঝর্ণা এখানে আমরা 300 থেকে 400 কিলোমিটার পথ পাড়ি দিয়ে 3 দিনে এখানে এসেছি এবং 3বার আমরা ফেল করেছি সেই নাফাকুম ঝর্ণায় আমরা আসতে পারি নাই ভাই মনের অনেক দুঃখ কষ্ট নিয়ে আমাদের অ্যাকাউন্ট অফিসার এখান থেকে ফিরে গিয়েছিল লজ্জিত হয়েছিল প্রশাসনের কাছে এইবার সে রেমাক্রি ফলসে ফল করে এখন সে নাফাকুম ফলসে চলে এসেছে এর জন্য তাকে পুরস্কৃত করা হবে ঠিক আছে